ওয়াও ওয়াও, দেখো বন্ধুরা, এটি একটি অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক, ওয়াও ড্রাগন, ফ্যান্টাস্টিক, ওয়াও। তো এটি কিন্তু আমি তুলে নিচ্ছি আমার কালেক্টিং বাস্কেটে। দেখো খুবই চমৎকার একটি ড্রাগন। অ্যান্ড এইখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি আরও একটি ডল, ওয়াও ফ্যান্টাস্টিক ডল। দেখো খুবই কিউট একটি ডল বন্ধুরা। তো এটি কিন্তু আমি আমার কালেক্টিং বাস্কেটে তুলে নিলাম, দেখো। অ্যান্ড এইখানে আমি কিন্তু পেয়ে গিয়েছি একটি অসাধারণ, ওয়াও বিউটি টয়, ভেরি ফ্যান্টাস্টিক পিঙ্ক কালার বিউটি টয়। তো এটিও কিন্তু তুলে নিলাম। অ্যান্ড এইখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি একটি ছোট্ট টয় ট্রেন, দেখো ওয়াও ভেরি কিউট টয় ট্রেন, যার একটি চোখ আছে একটি চোখ নেই, খুবই ফানি। অ্যান্ড এইখানে কিন্তু আছে একটি বেলচা, ওয়াও ফ্যান্টাস্টিক বেলচা। এটি দিয়ে কিন্তু মাটি খোঁড়া যায়, দেখো বন্ধুরা খুবই ফ্যান্টাস্টিক বেলচা, ওয়াও। তো এটিও কিন্তু আমি ভরে নিলাম আমার বাস্কেটে, দেখো। অ্যান্ড আমরা সামনের দিকে এগিয়ে যাব। এইখানে কিন্তু দেখে ফেলেছি, দেখো বন্ধুরা, ওয়াও ওয়াও ফ্যান্টাস্টিক মোটর বাইক, দেখো রেসিং কার, রেসিং বাইক, ওয়াও ভেরি নাইস। তো এটি কিন্তু আমি তুলে নিলাম। অ্যান্ড এইখানে আছে একটি পিয়ানো, দেখো এটিতে বসে কিন্তু গান বাজনা করা হয়ে থাকে। তো এটি তুলে নিলাম। অ্যান্ড এইখানে আছে একটি কিচেন টয় সেট, দেখো কিচেন টয়, খুবই চমৎকার একটি কিচেন টয়, দেখতে পাচ্ছ, ওয়াও ভেরি নাইস। তো এটি কিন্তু গ্যাস ট্যাঙ্ক, তুলে দিলাম। অ্যান্ড আমরা সামনের দিকে এগিয়ে যাব। এইখানে কিন্তু আমি দেখে ফেলেছি, ওয়াও গাইস দেখো, ওয়াও একটি ইঞ্জেকশন, ওয়াও ইটস এ ডক্টর টয়েস। এটি কিন্তু আমি ভরে নিলাম আমার বাস্কেটে। অ্যান্ড এইখানে আছে বেশ কিছু বুলেট, ওয়ান বুলেট মিসিং, দেখো এগুলো কিন্তু বন্দুকের গুলি, অসাধারণ কিছু বুলেট। এটি তুলে নিলাম। অ্যান্ড এইখানে আছে, ওয়াও আরও একটি বাইক, মোটর বাইক, ওয়াও। অ্যান্ড দেখো বন্ধুরা,